নমস্কার বন্ধুরা, অবশ্যই রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজকে আমি ডিম আর সুজি দিয়ে খুব সহজেই বাড়িতে কিভাবে বিস্কুট তৈরি করা যায় সেই রেসিপি শেয়ার করব। আর এই বিস্কুট আপনারা একবার বাড়িতে তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তো এই বিস্কুট তৈরি করার জন্য প্রথমেই একটা বাটিতে আমি ডিম নিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এক বাটির, ছোট বাটির এক বাটির হাফ বাটি গুঁড়া চিনি। আপনারা চাইলে এখানে গোটা চিনিও নিতে পারেন। এখন এই চিনি আর ডিমটাকে আমি মিশিয়ে নিব। দেখুন চিনিটা মিশে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা এলাচ। এলাচটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডিমের যে একটা গন্ধ এটা থাকে না। এখন দিয়ে দিচ্ছি আমি যে বাটি দিয়ে আমি চিনি নিয়েছি ওই বাটিরই এক বাটি সুজি। এখন এই ডিম আর সুজিটাকে আমি মিশিয়ে নিব। দিয়ে দিলাম এক চিমটি নুন। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো ময়দাটাকে আমি এখন সুজিটার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার একটু বেশি আঠালো, তাই আমি আরও 3 চামচ দিয়ে দিলাম ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। দেখুন আমার এখানে একটা ডো মতো তৈরি হয়ে যাচ্ছে। দেখুন এই ডোটাকে আমি এখন 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে আবারও একটু মথে নিচ্ছি। দেখুন সুজিটা একটু ফুলে গেছে। এখন আমি এখান থেকে অল্প অল্প করে লেচি কেটে নিয়ে গোল গোল করে 2 হাত দিয়ে একটু চ্যাপ্টা শেপ দিয়ে দিব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে বিস্কুটগুলো তৈরি করতে পারেন। তো চামচ দিয়ে আমি খুব সিম্পলের মধ্যে একটা ডিজাইন করে দেখাচ্ছি, এতে করে বিস্কুটটা দেখতে অনেকটা সুন্দর হবে। আমি আর একটা বিস্কুট তৈরি করে দেখাচ্ছি। তো এইভাবে করে আমি সব বিস্কুটগুলো তৈরি করে নিব। এখন এই বিস্কুটগুলো ভাজার জন্য একটা ফ্রাইং প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচটা মাঝারি টু লোতে রেখে আমি বিস্কুটগুলো দিয়ে দেব। দেখুন আমি এখানে বিস্কুটগুলো দিয়ে দিয়েছি। এখন মাঝারি আছে বিস্কুটগুলো ভেজে নেব। আর একটা চামচ দিয়ে আমি উপর দিয়ে এভাবে গরম তেল দিয়ে দেব। এই বিস্কুটগুলোর মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসে, তাই আমি উল্টে দিচ্ছি। দেখুন এভাবে করে উল্টে পাল্টে আমি লালচে করে ভেজে নেব।
দেখুন বিস্কুটগুলোর মধ্যে কি সুন্দর কালার চলে আসছে। আমি আর একটু লালচে করব। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এই বিস্কুটগুলো তৈরি করে দেখবেন, খেতে অসম্ভব মজার হয়। আর বাড়ির ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। তো আমার এখানে বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে। একটা ছাঁকনিতে করে আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আর এইভাবে করে আমি সব বিস্কুটগুলো তৈরি করে নেব। তো দেখলেন তো বাড়িতে কত সহজেই ডিম আর সুজি থাকলেই বিস্কুট তৈরি করা যায়। তো রেসিপিটি কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।